যৌবন কালে ভাই গো, যৌবন কালে ভাই গো, স্বামী পাইলাম না। আরে কাঁথা ভিজলে যেমন তেমন ভাই গো, বালিশ ভিজলে শুকায় না। যৌবন কালে, যৌবন কালে, যৌবন কালে ভাই গো, স্বামী পাইলাম না। গুনগুনা গুন গান গাইয়া নীল মশা কামড়াই, আরে গুনগুনা গুন গান গাইয়া নীল মশা কামড়াই। আমি যদি মশা হইতাম কামড়াইতাম বন্ধুর গায়। কামড় খায়া বন্ধু কইতো, কামড় খায়া বন্ধু কইতো কি কামড় দিলাই আমার গায়, আমার গায়। আরে গুনগুনা গুন গান গাইয়া নীল মশা কামড়াই। 20 থেকে 30 বছর পেছনে যদি আমরা যাই, তখন কোনো সিনেমা বিজ্ঞাপনের জন্য গ্রামে গ্রামে মহল্লায় মহল্লায় ভ্যানে চড়ে একজন বা দুইজন ব্যক্তি সিনেমার প্রচারণার কাজ করত। কিন্তু মজার বিষয় হলো, ওই একজন বা দুইজন ব্যক্তির সাথে একজন ফিমেল সিঙ্গার ও একজন মেল সিঙ্গার থাকতো। তৎকালীন সময় তাদের বয়াতিও বলা হতো। তো যাই হোক, পুরো ব্যাপারটি কেমন হতো সেই জিনিসটা আমি জাস্ট দেখানোর চেষ্টা করছি। আসিতেছে আপনার প্রিয় প্রেক্ষাগৃহে সম্পূর্ণ পর্দা ফাটিয়ে, না অর্ধেক পর্দা ফাটিয়ে বাকিরা ছেড়ে পালার মতো ছবি মধু মালতীটাকে। আই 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 বয়াতি, মধু মালতী কাছে আই, ওই বন জঙ্গল বাসতলায় মধু মালতী কাছে আই। হ্যাঁ ভাই, মধু আর মালতীর প্রেম নিয়ে দবির সাহেবের নিজে চোখে দেখা বাস্তব কাহিনীর কাল্পনিক সত্য ঘটনা আপনারা এই ছবিতেই পেয়ে যাবেন। আর আমি আগেই বলে দিই, এই ছবি দেখার দরকার নাই, শুধু গানগুলো শুনিয়াই চলিয়ে যান। পরবর্তী দৃশ্যে আমাদের মধু, মধুকে, মধু গরিব মায়ের একমাত্র পোলা, রাখাল ছেলে মধু, অপরদিকে মালতী কোটিপতি বাবার সরকটিওয়ালা চমৎকার মেয়ে মালতী। এই মালতীকে দেখার পর মধু ভিতরে যে গান বেজে ওঠে, কি সাপে কাটিল গো মোরে, ও মালতী আমি তোমার স্বামী, কোনো ভাবেও থামবে না গো আমার চোখের পানি গো মালতী, আমার চোখের পানি। কি সাপে কাটিল গো মোরে। মধু মালতীর এই রোমান্টিক কাহিনীটাকে মালতীর বাবা মালতীকে একটানা 10 বছর রুমের ভিতরে আটকে রাখে। তখন মালতীর ভিতরে যে গান বেজে ওঠে, যৌবন কালে ভাই গো, যৌবন কালে ভাই গো, স্বামী পাইলাম না। আরে কাঁথা ভিজলে যেমন তেমন ভাই গো, বালিশ ভিজলে শুকায় না। যৌবন কালে, যৌবন কালে, যৌবন কালে ভাই গো, স্বামী পাইলাম না। মধু আর মালতী রোমান্টিক প্রেমের দৃশ্য। মধু তার গরুগুলো লইয়া চড়াইতে চড়াইতে গরু ভর্তি মাঠ, না গাছ ভর্তি মাঠের ভিতর তার গরু ছাড়িয়া দিলে গরুর গায়ের নিচে বসে মধু মনে মনে মালতীর অপেক্ষা করতে থাকে। হঠাৎ করে ওই দেখা যায় মালতী তার নিজের চুল এলোমেলো করে দিয়ে এসে গরুর কাছে এসে বসে। গরুর কচি ঠ্যাঙের কাছে যখন রোমান্টিক মুহূর্ত, তখন মধুর ভিতর যে গান বেজে ওঠে, গুনগুনা গুন গান গাইয়া নীল মশা কামড়াই, আরে গুনগুনা গুন গান গাইয়া নীল মশা কামড়াই। আমি যদি মশা হইতাম কামড়াইতাম বন্ধুর গায়। কামড় খায়া বন্ধু কইতো, কামড় খায়া বন্ধু কইতো কি কামড় দিলাই আমার গায়, আমার গায়। আরে গুনগুনা গুন গান গাইয়া নীল মশা কামড়াই। এরকম মারাত্মক মারাত্মক গান প্রচার করার জন্য পরিচালক আমাকে দায়িত্ব দিয়েছে। এই এক মারাত্মক সিনের পর হঠাৎ করে দুঃখ, মালতীর চোখে জল। তখন মালতীর ভিতর যে গান বেজে ওঠে, সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে কুড়াল দিয়া কাইটালা, পিরিতি বাদ দিয়া গলা টিপা মাইরালা, পিরিতি বাদ দিয়া গলা টিপা মাইরালা। তোর পিরিতে জলে আগুন, তোর পিরিতে জলে আগুন, নিভাইলে সে নেবে না, মনে তো মানে না